নমো ব্রহ্মণ্য দেবায় গোবিরান্মনহিতায় চ জগদ্দিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। আজ শ্রীমদ্ভগবদ্ গীতা পদ্য ছন্দে চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ পাঠ করছি। শ্রীকৃষ্ণ বলিলেন, এই যোগ আমি আগে বলি দিবাকর সেই যোগ বলিল মনুরে। মনুর নিকটে ইহা ইক্ষাকু পাইল, নিমি আদি ঋষিগণ ক্রমশঃ লভিল। নষ্ট হয়ে গেল যোগ যদি কালক্রমে, পুরাতন সেই যোগ বলিব সম্ভ্রমে। তুমি সখা মম ভক্ত বিদিত জগতে, শিখাইব সেই যোগ আজি বিধি মতে। অর্জুন বলিলেন, শুনো সখা নারায়ণ, তোমার অনেক আগে জন্মিল তপন। কেমনে এ যোগ তবে শিখালে ভাস করে, বুঝিতে না পারি ইহা বুঝাও আমারে। শ্রীকৃষ্ণ বলিলেন, শুনো সখা ধনঞ্জয়, বহু জন্ম হইয়াছে নাহিক সংশয়। তোমার আমার জন্ম হলো বহুবার, আমি সে সকল জানি অজ্ঞাত তোমার। জানিও অনাদি আমি অজর অমর, আপন মায়ায় ধরি নবকলেবর। দুর্বল হইবে ধর্ম জগতে যখন, অধর্ম প্রবল হবে আমি হে তখন। নবকলেবর ধরি আসিব এ জগতে, সাধু রক্ষা হেতু আর অসাধু নাশিতে। ধর্ম রক্ষা ভাবে আমি এইভাবে করি, যুগে যুগে এই হেতু আমি অবতরি। জন্ম আদি কর্ম মম যে বুঝিতে পারে, মোক্ষ লাভ হয় তার ফিরে না সংসারে। রাগ রোষ ভয় ছাড়ি যে ভজে আমারে, একচিত্ত হয়ে যদি বুঝিবারে পারে। সেজন পবিত্র হয় আশ্রয়ে আমার, দেহান্তে পরম গতি হইবে তাহার। যে রূপে যে ভজে হরি, সে রূপে সে তরে, সকলেই এইভাবে মম পূজা করে। নরলোকে কর্মফল সহজেই পায়, এই হেতু দেব পূজা নিয়ত তথায়। গৌণ কর্ম হেতু সৃষ্টি হইল চারি বর্ণ, করিলেও ইহা আমি অক্ষর অবর্ণ। কোনো কর্মে ইচ্ছা নাই, নাহি যাহে ফল, বুঝিতে পারিলে নরে পায় মোক্ষ ফল। পূর্বে যারা মোক্ষ লাভ করিয়াছে ভাবে, তাহাদের মতো কাজ কর পার্থ এবে। সুকর্ম কুকর্ম কিবা কোনো কর্ম করি, মোক্ষ লাভ করে নর ভব পরিহরি। পরম পণ্ডিতে ইহা বুঝিতে না পারে, সেই কর্ম ভালো করি বুঝাবো তোমারে। এসব শুনিলে শুভ তোমার হইবে, তাই বলি মন দিয়া শুনো পার্থ এবে। কর্মের বিচিত্র গতি বুঝা বড় দায়, কুকর্ম সুকর্ম কোনো কর্ম ছাড়া যায়। এই তিন কর্মভেদ প্রথমে বুঝিবে, কর্মের বিষয় তবে সহজ হইবে। কর্ম নাহি তবু কর্ম করিবে যে জন, কর্ম ত্যাগ করিলেও কর্মে দিবে মন। জগতে সকলে তারে বলে বুদ্ধিমান, একমাত্র ভাবে তিনি কর্মের প্রধান। নিষ্কাম হইয়া কর্ম যে করিতে পারে, জ্ঞানের অনলে কর্ম নষ্ট হয় তারে। ভোগাভোগ নাহি দেয় পণ্ডিত সেজন, দেহান্তে সে ছিন্ন ভাবের বন্ধন। কর্মফল নাহি চাই তৃপ্ত মন যার,
আশ্রয় গ্রহণে মন নাহি যায় তার। হেন জন যেই কাজ করে সে যে সময়ে কর্মফল নাহি তার, সে থাকে নির্ভয়ে। কামনা নাহিক যার, কিছু নাহি চায়, সুপবিত্র আত্মা তার মনোভূত তাই। শরীরের দ্বারা কর্ম করিলে সেজন, কর্মফল ভোগী সেই হবে না কখন। সর্বদা সন্তুষ্ট থাকে যাহা পায় তাহে, ব্রহ্মময় এ সংসার বারবার কহে। শত্রু নাই সমভাব সফলে বিফলে, বান্ধিতে পারে না তারে কভু কর্ম ফলে। কামনা নাহিক যার, রাগ নাহি যার, চিত্তে বিদ্যমান জ্ঞান সদা আছে যার। যজ্ঞের নিমিত্ত তার যত অনুষ্ঠান, বিলুপ্ত হইয়া যায় ব্রহ্ম বিদ্যমান। যজ্ঞপাত্র যজ্ঞদ্রব্য যজ্ঞের অনলে, ব্রহ্মময় ভাবি কর্ম করিলে কুশলে। ব্রহ্মপদ লাভ হয় অচিরে তাহার, ব্রহ্মপদে মতি তার থাকে অনিবার। কোন যোগী যজ্ঞে দেব পূজা করে, কেহ কেহ ব্রহ্মানলে কর্ম ধ্বংস করে। কেহ বা সংযমী হয়ে ইন্দ্রিয় দমন, করিয়া নিশ্চিন্ত হয়ে ব্রহ্মে দেয় মন। অপরে ধ্যানের বলে আপন আত্মায়, ইন্দ্রিয়ের কর্ম নষ্ট করে সমুদায়। দান ধ্যান চান্দ্রায়ণ করি যতিগণ, বেদপাঠ করি যজ্ঞ করি সমাপন। কর্মফল নষ্ট করে ছাড়িয়া কামনা, ব্রহ্মপদ লাভ করে থাকে না ভাবনা। প্রাণেতে অপান বায়ু দিয়া কোনো জন, অপানে প্রদান করে প্রাণের পাবন। প্রাণে ও অপানে রোধ করি পরস্পর, পূরক রেচক কুম্ভক করে যোগীবর। আহারে সংযমী ভাবে কেহ কেহ হয়, কামনা করিলে নানা কর্ম নাহি রয়। ইহারা যে যজ্ঞ করে পায় তার ফলে, অমৃত ভোজনে বসি ব্রহ্মে পরকালে। যজ্ঞ নাহি করে যেই শুনো তার ফল, ইহলোক পরলোক তাহার বিফল। বেদে বহুবিধ যজ্ঞ আছে এই রূপ, কর্ম হইতে সমুৎপন্ন কর্মের বিরূপ। জন্মিলে ইহাতে জ্ঞান শুনো ধনঞ্জয়, মুক্তিলাভ হবে তব নাহিক সংশয়। কর্ম আদি ফল আছে জ্ঞানেরও ভিতর, কর্ম হইতে জ্ঞান তাই হয় শ্রেয়স্কর। প্রণিপাত প্রশ্ন সেবা এই তিন দিয়ে, জ্ঞান লাভ কর পার্থ জ্ঞানীরে পুজিয়ে। জ্ঞান লাভ ধনঞ্জয় হইলে তোমার, আত্মীয় বান্ধব নাশে হবে না বিকার। জানিবে জগতে তুমি তুমি চরাচর, তোমার আত্মায় আছে বিলীন ঈশ্বর। মহাপাপী হও যদি পাপীর প্রধান, জ্ঞানের প্রভাবে পাপ করিবে প্রস্থান। রাশি রাশি কাষ্ঠভস্য করে অগ্নিকণা, জ্ঞানে ধ্বংস হয় যত পাপীর যাতনা। জ্ঞানের সমান কিছু এ জগতে নাই, কর্ম করো জ্ঞান হবে জানিও ইহাই। গুরুর আদেশে শ্রদ্ধা থাকিবে যাহার, গুরু সেবা করে সেই জিতেন্দ্রিয় আর। জ্ঞান লাভ হয় তার জ্ঞানের কৃপায়, অন্তিমে পরমপদ সেই জন পায়। কথায় কথায় যার জন্মিবে সংশয়, জ্ঞান নাই যার মনে শ্রদ্ধা অতিশয়। ইহলোক পরলোক নাহিক তাহার, জানে না কেমন সুখ সেই দুরাচার। যোগে কর্ম করি সেই নিজ কর্মফল, ঈশ্বরে প্রদান করি প্রায় মুক্তিফল। জ্ঞানরূপ অস্বীকারে করিয়া ধারণ, অজ্ঞান সংশয়ে পার্থ করহ ছেদন। মোহ ছাড়ি উঠি পার্থ করো নিজ কর্ম, জ্ঞানবান হও সখা জ্ঞান শ্রেষ্ঠ ধর্ম। ইতি জ্ঞানযোগ নামক চতুর্থ অধ্যায় সমাপ্ত। জয় গীতা।